আপনারা যদি আপনাদের বাড়ির ঘরের ইলেকট্রিক সেটআপ করতে চান তাহলে আপনাকে প্রথমে একটি বোর্ড নিতে হবে। এখন বোর্ডে সুইচ, সকেট এবং ফ্যান ডিমার ব্যবহার করতে হবে। এজন্য আপনাকে প্রথমে ইলেকট্রিক বোর্ডটি খুলতে হবে এবং এর সাথে সুইচ, সকেট এবং ফ্যান ডিমারটি নাট উন্মুক্ত করে বোর্ডে সংযুক্ত করতে হবে। এবার বোর্ডের সুইচ, সকেট এবং ফ্যান ডিমারের নাটগুলো সঠিকভাবে লাগাতে হবে। নাটগুলো সংযুক্ত করার পর ফ্যান ডিমারের তার দুটি প্লাস্টিক উন্মুক্ত করতে হবে। এবার ফ্যান ডিমারের একটি তার সুইচে লাগানো হলো। এবার একটি ইলেকট্রিক তার থেকে একটি গ্যাস এড়িয়ে নিতে হবে। এই গ্যাসটি প্রত্যেকটা সুইচ এবং সকেটের একটি প্রান্তে সমান্তরালভাবে লাগাতে হবে। তারটি যেন কোনো কায়দায় দুই প্রান্তে সংযুক্ত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার বোর্ডটি তার দ্বারা সংযুক্ত করা হয়ে গেল।
এবার দেওয়ালে বোর্ডের পিছন পার্ট লোহা দ্বারা সংযুক্ত করতে হবে। বোর্ডটি দেওয়ালে সংযুক্ত করা হয়ে গেল। এখন হোল্ডার থেকে তার ফ্যান থেকে অপর তারটি এবং মেন লাইনের তারটি বোর্ডে সংযুক্ত করতে হবে। প্রত্যেকটা তারই আলাদা আলাদাভাবে প্রত্যেকটা সুইচে এবং ফ্যানের তারটি ফ্যান ডিমারে এবং সকেটের নেগেটিভ প্রান্তে সংযুক্ত করতে হবে এবং নেগেটিভ প্রান্তে একটা সুইচে এবং অপরটি নেগেটিভ প্রান্তে বাল্বের তার সংযুক্ত করতে হবে এবং মেন লাইনের একটি তার পজিটিভ প্রান্তে সংযুক্ত করে নিই, যেটি প্রত্যেকটা সুইচকে তার দ্বারা সংযুক্ত করে। এবার ফ্যান ডিমারের তারটি এবং মেন লাইনের তারটি টেপ দ্বারা সংযুক্ত করি, যেন কোনো কারণে দুইটি তার এক হয়ে না যায়। এবার বোর্ডটি ভালোভাবে লাগিয়ে দিই এবং প্রত্যেকটি নাট সঠিকভাবে যেন আটা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার মেইন বোর্ড কাট আউটে মেইন তার দুটি লাগাতে হবে এবং চেক করতে হবে কোনটি পজিটিভ এবং কোনটি নেগেটিভ। এবার চেক করার পর কাট আউট দুইটি লাগাতে হবে। এবার সুইচ দিলে বাল্বটি জ্বলে উঠবে এবং উপর সুইচ দিলে ফ্যান চলতে থাকবে।